আমরা অনেকেই সুজুকি অ্যাক্সেস 125 ইউজ করি। তো অ্যাক্সেস 125 যখন অয়েল চেঞ্জ করার সময় আসে বা সময়টা পার হয়ে যায়, তখন দেখা যায় যে আমাদের এখানে অয়েল চেঞ্জ লেখাটা উঠে থাকে। তো এটা অয়েল চেঞ্জ করার পরেও এই লেখাটা আসলে আমরা অনেকেই যারা নতুন ইউজার আছে তারা এটা রিমুভ করতে পারি না। তো এটা ম্যানুয়ালি রিমুভ করতে হয়। আমরা আজকে সেটাই আমরা এখানে দেখার চেষ্টা করব যে এটা ম্যানুয়ালি কীভাবে রিমুভ করতে হয়। এক্ষেত্রে আমরা নতুন ইউজার যারা আছে তারা অনেক বিড়ম্বনায় পড়ে যাই যে আসলে কীভাবে এটা রিমুভ করব, অনেক টেনশনে পড়ে যাই। তো এটা খুবই সিম্পল একটা ট্রিক্স। প্রথমে আমি বাইকের পাওয়ারটা পুরোপুরি অফ করে দেবো, চাবি ঘুরিয়ে বাইকের পাওয়ার অফ করে দেবো। তারপরে যে বাইকের স্পিডোমিটারের যে ব্ল্যাক বাটনটা দেখা যাচ্ছে, পুশ বাটন, সেটাকে আমি চেপে ধরে রাখবো। চেপে ধরে রেখে তারপর 3 সেকেন্ড পর, 3 থেকে 5 সেকেন্ড পর আমি বাইকের পাওয়ারটা অন করব এবং স্টিল আমি বাইকের ব্ল্যাক বাটনটা আমি চেপে ধরে রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমার অয়েল চেঞ্জ লেখাটা পুরোপুরি চলে যায়। এটা খুবই সিম্পল একটা ট্রিক্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমার অয়েল চেঞ্জ লেখাটা চলে গেছে। তো এই তো আমি এভাবে আসলে এই অয়েল চেঞ্জ করার পরে আমি এভাবে করে অয়েল চেঞ্জ লেখাটা রিমুভ করে থাকি। ধন্যবাদ।